আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো গত পর্বে গত ব্লগে আমরা তোমাদের অনেক সাড়া পেয়েছি, সেই জন্য আমরা জানাই তোমাদের আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি সবাইকে। তো আজকের মতো আমরা দ্বিতীয় ব্লগে আমরা আবার চলে গেছি এই বৃষ্টি ভেজা বিকালে। তো দেখতে পাচ্ছ বৃষ্টি হচ্ছে, তো এত রোদের পর বৃষ্টি সত্যি প্রশান্তিকর। তাহলে মনে করবো কষ্ট করছে ওরা, কষ্ট তো সত্যি সত্যি কষ্ট করছে, জুতা ভিজে গেছে আমার। ভিজা ভিজা হ্যালো গাইস, তো আজকের মতো আমাদের ব্লগ এখানেই সমাপ্ত। আশা করি তোমাদের ব্লগটা একটু হলেও ভালো লেগেছে। তো সামনের বার আরও ভালো কিছু দেওয়ার চেষ্টা করবো। তো যেহেতু তোমরা বুঝতে পারতেছো এই বৃষ্টির ভিতর আমরা আছি, বৃষ্টির ভিতর চেষ্টা করছি তোমাদের একটু বিনোদন দেওয়ার, তো সেটা একটা লাইক দিতে পারো। তো লাইক শেয়ার কমেন্ট করতে প্লিজ ভুলো না। এই বৃষ্টির ভিতরে কষ্ট করে তোমাদের জন্য ব্লগটা তৈরি করেছি। তো শেষ মুখে একটা কথা বলতে চাই, ভালো থাক।
সবাইকে ভালো রাখি। তো আজকের মতো এই পর্যন্ত, আশা করি অন্য ভিডিওতে দেখা হবে।